এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের মতন ওয়েদার আমি তোমাদের সাথে কখনোই শেয়ার করি নাই, নট ইভেন ইন লাস্ট ইয়ার। সো আজকে দেখো, এটা হচ্ছে আমাদের স্নো স্টর্ম। অ্যান্ড তোমরা জাস্ট দেখো আমার সিঁড়িতে এখানে বাসার সামনে কী পরিমাণ স্নো। অ্যান্ড আমি লাইক জাস্ট তোমাদেরকে একটুখানি দেখাই যে আমি পা দিলে কতখানি ভিতরে চলে যাচ্ছে। তোমরা জাস্ট দেখো এখানে আজকে আমাদের লাইক তোমরা কি দেখতে পাচ্ছ যে কতখানি স্নো, লিটারেলি দেখো। আর এই অবস্থার মধ্যে এখন বাজে হচ্ছে সকাল 7:15। মানে আমি চিন্তা করতেছি আমি এই অবস্থার মধ্যে কিভাবে কাজে যাব। তোমরা যা সবাই আমার জন্য দোয়া করো যেন আমি সেফলি পৌঁছাতে পারি। ইটস লাইক আমার হাঁটু পর্যন্ত বরফ, আমার হাঁটু পর্যন্ত বরফ, মানা যায়। আমি কানাডা আসার পর থেকে আমি এরকম আবহাওয়া কখনো ফেস করি নাই। ও মাই গডনেস, বিসমিল্লাহ। আল্লাহ, তোমাদেরকে জাস্ট একটু দেখাই যে কতখানি ঢাকা। আমি মোবাইলটা বের করতে চাচ্ছি না পকেট থেকে, কারণ আমার এখানে ব্যালেন্স করার কিছু নাই। আমি সামনে কি আছে, গর্ত নাকি কি, আমি কিছুই দেখতে পাচ্ছি না। লোক তোমরা বিলিভ করতে পারো, দেখো। অ্যান্ড সামনে কোনো ফুট স্টেপও নাই যেটা আমি ফলো করে সামনে আগাবো। অ্যান্ড অনেকেই হয়তো বলবে যে হাঁটু পর্যন্ত বরফ কিনা। সি, এটা সবচেয়ে বেশি ভালো বোঝা যায় হচ্ছে ওই বাসার ছাদের উপরটাতে তাকাও তোমরা, তাহলে তোমরা দেখবা যে কি পরিমাণ বরফ। এখন দেখো আমি হেঁটে হেঁটে আসছিলাম, আর সবাই মোটামুটি আমার নেইবারহুডে সবাই বলতেছিল যে তুমি পারবা না আজকে, এটা পসিবল না এরকম হেভি স্নোতে। বাট আমার কিছু করার নাই, আমার কাজে যেতেই হবে। আমি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম বিকজ এত হেভি স্নোতে পা তো নিচে আমার কোথাও লাগতেছে না। আও এই যে দেখো, তোমরা কি সাইডটা দেখতে পাচ্ছ যে কতখানি মোটা লেভেল। আজকে আমি কি বলবো আমি নিজেই জানি না। আমি বাস স্টপে আসতে আমার বাসা থেকে আমার 1 ঘন্টা টাইম লাগছে। অ্যান্ড দ্য থিং ইজ, আমি এখানে আসার পর স্টিল আর 1 ঘন্টা দাঁড়ায় আসি, কোনো বাস নাই, এত খারাপ ওয়েদার। অ্যান্ড
আমি প্ল্যান করতেছিলাম যে আমি উবার কল করব, বাট যেখানে আমার এখান থেকে বাস স্টপ থেকে আমার সাবওয়ে স্টেশন যেতে $10 to $12 লাগে, সেখানে আমার আজকে লাগবে হচ্ছে $100। এটা ইম্পসিবল। আর আমি স্লিপ করে পড়েও গেছিলাম। একটা ছেলে, ইজ দ্য গাই, সো ও হচ্ছে আমাকে হেল্প করছে, হেল্প করে আমাকে এতটুকু পর্যন্ত নিয়ে আসছে, বিকজ আমি পাই উঠাইতে পারতেছিলাম না, মানে অনেক ডেপতে ছিল অ্যান্ড মানে অনেক হার্ড হয়ে গেছিলো বরফগুলি। সো আমি ওখানে বসে হাত দিয়ে বরফগুলি ক্লিন করে উঠায় আসার চেষ্টা করতেছিলাম, বাট আলহামদুলিল্লাহ একজন ছিল আমার পিছনে, সো আমাকে হেল্প করছে। আমি জানি না আমি আজকে কাজে যেতে পারবো নাকি বা কখন পৌঁছাবো। ওকে বাই। আউট। জাস্ট তোমরা দেখো কি অবস্থা, মানুষ রাস্তার উপর দিয়ে হাঁটতেছে, বিকজ এইসব জায়গা দিয়ে হাঁটার কোনো অবস্থাই নাই। একটা বাস দাঁড়ায় আছে যেটা নট ইন সার্ভিস। আমার পক্ষে সম্ভব হচ্ছে না কাজে যাওয়া, আমার কাজ ক্যান্সেল হয়ে গেছে। এখন জাস্ট আমরা বাসায় আসতেছি, তোমরা দেখো কি অবস্থা নোর। দেখো কাজের থেকে বাসায় আসার পরে আমার প্যান্টের কি অবস্থা, আমার হাঁটু পর্যন্ত প্যান্ট পুরো ভিজে গেছে বরফে। আমার হাত দেখো নীল হয়ে গেছে জমে পুরা, আর আমি হাত এরকম করতে পারতেছি না। আমি কাজের থেকে আসছি, বাট এরকম ভাবে আসলে একজনের পক্ষে সার্ভাইভ করা পসিবল না, যে আম্মুর হাঁটু সমান সমান হচ্ছে বরফ। কি অবস্থা দেখো বরফের, মানে ক্রেজি, ইটস ক্রেজি। দেখো এখানে দলাটা দেখো বরফের। এটা আমরা করব, ইটস ওকে। আর এই জায়গাটা হচ্ছে, এটা রীতিমতো আমার কোমর পর্যন্ত হাইট, এইখানে যে স্তূপটা করা। ইনফ্যাক্ট তোমরা গাড়ির উপরে দেখলেও বুঝবা, খুবই খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। আমি কাজের থেকে এসে শাওয়ার করে ফেলছি, হট বাথ নিলাম কারণ আমার অনেক খারাপ লাগতেছিল। দেখে একটা ফানি জিনিস দেখাই, দেখো আমার চুল পুরা, ইটস লাইক মনে হচ্ছে যে আমি হেয়ার স্প্রে ইউজ করছি, সব বরফ হয়ে গেছে, মানে সবই বরফ। আই হোপ যে তোমরা সবাই আজকের ব্লগটা এনজয় করেছো, অ্যান্ড সবাই কমেন্ট করে জানাও যে তোমাদের কাছে কেমন লাগলো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।